প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে সিঙ্গারে দেখাবো 9 কেজি ওয়াশিং মেশিন। দেখতে পাচ্ছেন এটা 9 কেজি ওয়াশিং মেশিন। এটা প্রাইসটা পূর্বে বেশি ছিল, এখন প্রাইসটা অনেক কমে গেছে। দেখতে পাচ্ছেন এটা ক্যাপাসিটি 9 কেজি। যাদের ফ্যামিলিটা মোটামুটি মিডিয়াম সাইজের ফ্যামিলি, তারা এই ওয়াশিং মেশিনটা চয়েস করতে পারে। এটা হচ্ছে ডিটারজেন্ট বক্স। এখানে লিকুইড বা এখানে শুকনো পাউডারটা দিতে পারবেন, চাইলে ছিটাও দিতে পারবেন। আর এটাতে আউটপুট ও ইনপুট দুইটা লাইন রয়েছে। আপনার বেসিং বা যেখানে নেবেন ওখানে আমাদের মিস্ত্রি ফিটিং করে দিবে। এটা হচ্ছে ওয়াটটা আপনার 420 ওয়াট, অর্থাৎ আপনার 1 ঘন্টা চালালে আপনার হাফ ইউটিনো বিল কম আসবে। আপনার 1 ঘন্টা চালালে বিল আসবে 2.5 থেকে 3 টাকা। আর এখানে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে স্ট্যান্ডার্ড মোড রয়েছে, কুইক ওয়াশ রয়েছে। কুইক ওয়াশে দিলে এখানে 24 মিনিট টাইম নেবে, সেক্ষেত্রে আপনার এই 3টা কাজ করবে। আর যদি আপনি স্ট্যান্ডার্ড মোডে দেন, এক্ষেত্রে এই সকল কাজগুলোই করবে, আপনার 46 মিনিট টাইম নেবে। আপনার জাস্ট খালি মোডগুলো সিলেক্ট করে দিয়ে এখানে অন করে দিলে, স্টার্ট দিয়ে দিলেই হয়ে যাবে। এটা আপনার কাপড় চোপড়গুলো কাচবে, ভিজায় রাখবে, প্রথমে অনেকক্ষণ ভিজায় রাখবে, তারপর কাচবে, তারপর ফ্রেশ পানিতে খোলাবে এবং 80% শুকিয়ে বের হবে। এটা বিদ্যুৎ বিলটা অনেক কম, মাসে 30 থেকে 40 টাকার মতো বিল আসবে। এটা মডেলটা হচ্ছে SWM 9870 SLP 9 কেজি। এটা পূর্বে প্রাইস ছিল 36,490, 1,000 টাকা ডিসকাউন্ট ছিল পূর্বে। এখন আপনারা ডিসকাউন্টটা পাচ্ছেন 3,000 টাকা, অর্থাৎ 2,000 টাকা ডিসকাউন্ট আপনারা এক্সট্রা পাচ্ছেন। অর্থাৎ এটা প্রাইস আপনার পড়বে 33,490। পূর্বে যা বেশি ছিল, হয়তোবা যারা আগে নিয়েছেন হয়তোবা জানেন। এটা নতুন করে সিঙ্গার কোম্পানি ডিসকাউন্ট দিয়েছে, 33,490 টাকা এই ওয়াশিং মেশিনটা পেয়ে যাচ্ছেন। বর্তমান সিঙ্গার কোম্পানি এটা ভালো ডিসকাউন্ট রেখেছে। আর এটাতে আপনার মোটর থাকবে 5 বছর গ্যারান্টি এবং 2 বছর পাবেন হোম সার্ভিস, যে কোনো পার্টস লাগলে হোম সার্ভিস পাবেন। এছাড়াও চাইলে আপনারা এটা 21 দিনের ফ্রি ট্রায়াল রয়েছে, আপনারা 21 দিন পর্যন্ত ফ্রি ব্যবহার করে যদি মন চায় রাখবেন, না হলে রিটার্নও দিতে পারবেন। এছাড়া আপনারা 6 মাস কিস্তির সুবিধা পাবেন। কিস্তি নিলে আপনারা 2500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর স্যার ইএমআই কার্ডে নিলে আপনারা 12 মাস কিস্তির সুবিধা পাবেন। চ্যানেলে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে কিস্তি সম্পর্কে, চ্যানেল দেখে নিতে পারেন। এটা অনেক সুন্দর, কাপড়টা অনেক সুন্দর পরিষ্কার করে, 80% শুকায়। বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে, মনে হয় সাবস্ক্রাইব করা যায়, চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।